ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ 8ই জ্যৈষ্ঠ, ইংরাজি 23শে মে, শুক্রবার। আজ গোটা দেশ জুড়ে পালন করা হবে পবিত্র অপরা একাদশীর ব্রত। শাস্ত্রমতে একাদশীর দিন কোনো ভক্ত একাদশী ব্রত পালন করুক আর না করুক, ভগবানের যদি কোনো মন্ত্র জপ বা শ্রবণ করে, তাহলে ভগবান অত্যন্ত তাতে প্রসন্ন হয়ে থাকে। বলা হয়, ভক্ত যদি একাদশীর দিন ভগবানের কোনো মন্ত্র জপ বা শ্রবণ করেন, তাহলে তা অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি ফল প্রদান করে। সেই কথা মতো আজ আপনারা আমাদের এই ভিডিওতে ভগবান বিষ্ণুর ধনপ্রাপ্তি মন্ত্র 108 বার শ্রবণ করবে, যা আজ সারাদিনের মধ্যে আপনি যদি শুধু ভক্তি ভরে শ্রবণ করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে অর্থের অভাব চিরতরে দূর হয়ে যাবে। আপনার জীবনে অর্থ আসার পথে যে প্রতিবন্ধকতা ছিল, তাও কেটে যাবে। ভগবানের আশীর্বাদে আপনার সংসার সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। তবে বন্ধুরা, মন্ত্রটি থেকে পূর্ণ ফল পেতে আজ আপনারা দিনের যে কোনো সময় এই মন্ত্রটি 108 বার শ্রবণ করবেন। এর থেকে বেশি বারও আপনারা শ্রবণ করতে পারেন, তবে কমপক্ষে আপনাকে 108 বার মন্ত্রটি শ্রবণ করতেই হবে। আপনারা দিনের যে কোনো সময় যে কোনো অবস্থায় মন্ত্রটি শ্রবণ করতে পারেন। এমনকি রাতে শুয়ে শুয়ে আপনারা যদি মন্ত্রটি শ্রবণ করতে পারেন, তাহলে মন্ত্রটি থেকে 100% ফল আপনারা লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, দরিদ্রতাকে চিরতরে জীবন থেকে দূর করতে আজ অপরা একাদশীর দিন আমরা এবার 108 বার শ্রবণ করি ভগবান বিষ্ণু সেই ধনপ্রাপ্তি মন্ত্রটি। ওম ক্লীম বৈষ্ণবে নমঃ। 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 ওম ক্লীম বৈষ্ণবে নমঃ।
ॐ क्लीं वैष्णवे नमः। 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 ॐ
क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः। ॐ क्लीं वैष्णवे नमः।